আমার কাছে মনে হচ্ছে এটা ডিম পাহাড়ের চাইতে বেশি উঁচা, ডিম পাহাড়ের চাইতে বেশি উঁচা। আবার ভাঙা রাস্তা। ও ও ও মাই গড, একটু হলে পড়ছিলাম। স্লিপ করার একটা সম্ভাবনা আছে। রাফে, সামনের দিকে ঝুঁকে থাকো, সামনের দিকে ঝুঁকে থাকো। হ্যাঁ, ধরে ঝুঁকে থাকো। ওরে ভাঙা রে, রানা ভাই দেখেন ভাঙা আছে। ও মাই গড, আলহামদুলিল্লাহ। কোথায় ডিম পাহাড়, কোথায় তাজিং রং? আমার কাছে তো এই রাস্তায় বেশি খারাপ মনে হচ্ছে। এই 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 বাইকের অনেক কষ্টে স্পিড নিয়ন্ত্রণ করছিলাম, আর আমরা চিম্বুকের একদম কাছাকাছি চলে আসছি। যাচ্ছি তো যাচ্ছি, পথ শেষ হচ্ছে না, শুধু নেচারগুলো শেষ হয়ে যাচ্ছে। মানে প্রকৃতি মিস করতেছি অনেক। এত সুন্দর নেচার দেখে সত্যি আমরা মুগ্ধ হয়ে গেছি আর কি। আর আমাদের সবগুলো বাইক এই যে ক্যামেরাতে দেখা যাচ্ছে, মনে হয় লুকিং গ্লাস দিয়ে সবাইকে দেখা যাচ্ছে। আমাদের টোটাল 9টা বাইক একসঙ্গে আমরা রাইড করতেছি বান্দরবনের গহীন অঞ্চলে। ব্যাপার যেটা হয়েছে, আমরা ভুল করে লামার রাস্তায় চলে গেছিলাম, আর এখন আমরা সঠিক রাস্তায় চলে আসছি। সেটা হচ্ছে এখন আমরা চিম্বুকের রাস্তার দিকে যাচ্ছি। তবে আমার কাছে এই রাস্তাটা বেশ খুবই খাড়া মনে হচ্ছে আর কি। ভেরি হাইপার স্মুথ, বাট প্রচণ্ড খাড়া মনে হচ্ছে আমার কাছে। রাফে, সামনের দিকে ঝুঁকে থাকো, সামনের দিকে ঝুঁকে থাকো। হ্যাঁ, ধরে ঝুঁকে থাকো। তো ব্যাপার যেটা হয়েছে, এতটাই খাড়া একটা রাস্তা যে আফিলে উঠতে যে পুরো খবর হয়ে যাচ্ছে। আবার রানা ভাইয়ের হচ্ছে পিলিয়ন সহ অনেক খাড়া। এই যে দেখেন, পুরো হাই এক্সেলেশনে উঠতে হচ্ছে, প্রচুর খাড়া রাস্তা। এই যে এখানে লেখা আছে চিম্বুক পাহাড়। একেবারে কাছাকাছি চলে আসছি আমরা চিম্বুক পাহাড়ের। প্রচুর কর্নারিং প্লাস অনেক খাড়া আঁকাবাঁকা রাস্তা। তবে এই রাস্তাটা আমার কাছে আরো বেশি পরিমাণে অ্যাডভেঞ্চারাস মনে হচ্ছে। এখন আবার ডাউন হিল। ওরে ভাঙা রে, রানা ভাই দেখেন ভাঙা আছে। ও মাই গড, আলহামদুলিল্লাহ। খুবই খুবই অসাধারণ নেচার এই রাস্তায়। আমার কাছে এই চিম্বুকের রাস্তায় আসার পরে আমরা যে রাস্তা দিয়ে ঢুকছিলাম, এটা সম্পূর্ণ নতুন একটা রাস্তা। আর এই রাস্তায় আসার পরে মুগ্ধ হয়ে যাচ্ছে একেবারে। নেচার দেখে মনটা জুড়ে যাচ্ছে। হারিয়ে ফেলছি। চিম্বুক এখান থেকে আর 5 কিলোমিটার। সারি সারি পাহাড়, আঁকাবাঁকা রাস্তা, কর্নারিংয়ের রাস্তা। এখানে আবার প্রচুর ধুলা, স্লিপ করার একটা সম্ভাবনা আছে। যাক, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। এখন আবার ডাউন হিল। ও মাই গড, কত উপরে উঠতে হবে। আমার কাছে মনে হচ্ছে এটা ডিম পাহাড়ের চাইতে বেশি উঁচা, ডিম পাহাড়ের চাইতে বেশি উঁচা। আবার ভাঙা রাস্তা। ও ও ও মাই গড, একটু হলে পড়ছিলাম। রানা ভাইয়ের কী অবস্থা আল্লাহ জানে। রানা ভাইয়ের আবার পিলিয়ন আছে।
মানে সেকেন্ড গিয়ারে বাইক উঠতে চাচ্ছে না, ফার্স্ট গিয়ারে দিয়ে দিলাম। ও ফার্স্ট গিয়ারও উঠতেছে না বাইক। আমার কাছে ডিম পাহাড় ফেল মনে হয়েছে পুরা, এতটাই খাড়া। বাইকের সেই একটা আওয়াজ করতেছে, কারণ অনেকক্ষণ ধরে কোনো রেস্ট নেওয়া হচ্ছে না, বাইক একটা না চলতেছে তো চলতেছে। এখন আবার একটু নর্মাল রাস্তা। ওরে পাহাড়িরা রাস্তা সংস্কারের কাজ করতেছে, উঠতেই চাচ্ছে না। বিউটিফুল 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 বাংলাদেশ। আর এই রাস্তাটা যদি কেউ এক্সপ্লোর না করেন তাহলে আমার কাছে মনে হয়েছে পুরা ঠকে যাবেন। আর পাহাড়ের নিচে ছোট ছোট ঘরবাড়ি দেখা যাচ্ছে, যেখানে পাহাড়িরা বসবাস করে। এই যে এখন আবার ডাউন হিল, আমাদের সবগুলো বাইক ডাউন হিলে নামতেছে। ও রানা ভাই আস্তে আস্তে, রানা ভাই আস্তে। পিলিয়ন সহ রানা ভাই নামতেছে। ওরে রে সেই লেভেলের ডাউন হিল, ও মাই গড। আমার একা নামতেই খবর হয়ে যাচ্ছে রানা ভাই পিলিয়ন নিয়ে যে কেমনে কি নামতেছে আর উঠতেছে। আচ্ছা এখন আবার হাই এক্সেলেশন, হাই এক্সেলেশন, হাই হাই হাই। ও পুরা খবরে যাচ্ছে। ফার্স্ট গিয়ারে বাইক ওঠাচ্ছি। ভাই রে ভাই কি লেভেলের কর্নারিং প্লাস খাড়া। কোথায় ডিম পাহাড়, কোথায় তাজিং রং? আমার কাছে তো এই রাস্তায় বেশি খাড়া মনে হচ্ছে। ও ওরে স্লিপ করতেছে চাকা।